মাথা ব্যথা সবসময় মাথার সমস্যা নয়, কখনো কখনো ঘাড়ের ভেতরে জমে থাকা চাপ থেকেও হতে পারে। ভাবুন, একটি পানির পাইপে চাপ বেশি পড়েছে, তখন তার সংযোগস্থলে পানি লিক হচ্ছে। মাথা ব্যথা ঠিক তেমনই। সার্ভাইকেল হেডেক যখন হয়, ঘাড়ের পেশিতে টান খায়, স্পাইনে ব্লক থাকে, নার্ভে হালকা চাপ জমে, যেটা গিয়ে মাথার পেছনে বা চোখের চারপাশে ব্যথা দেয়। আর মাইগ্রেন হলো ব্রেনের ভিতরে এক ধরনের রাসায়নিক গোলমাল। যখন ব্লাড ভেসেলগুলো সমস্যা করে, চোখে ঝাপসা দেখা, বমি ভাব, আলো ও শব্দের সমস্যা হয়। এখন আপনি যদি ঘাড়ের সমস্যা নিয়ে মাইগ্রেনের ওষুধ খান, তাহলে ব্যথা যাবে না। আবার যদি মাইগ্রেনের রোগীকে শুধু ঘাড় টান ছেড়ে দেন, তাহলেও পুরোপুরি রিলিফ মিলবে না। তাই আমরা পেইনটিউন ক্যারোপ্র্যাক্টিকে করবো আগে কজ ধরার চেষ্টা, তারপর সেই অনুযায়ী টার্গেটেড থেরাপি। মনে রাখবেন, ব্যথা যেখানেই হোক, তার উৎস ধরলে মিলবে সঠিক রিলিফ।